এই রাস্তাটা যেন মাটি আর স্মৃতির এক অদ্ভুত সংমিশ্রণ। এখানে প্রতিদিন চলাচল হয় হাজারো মানুষের, তবু পথটা কখনো ক্লান্ত হয় না, বরং প্রতিটি পায়ে পড়া ধুলো জমে জমে তৈরি হয় গল্পের স্তর। দুপাশে সারি সারি গাছ দাঁড়িয়ে আছে, কেউ জানে না তারা কতদিন ধরে এভাবেই ছায়া দিয়ে চলেছে। এক একটা গাছ যেন এক একটা চরিত্র, নীরব সাক্ষী হয়ে দেখেছে প্রেম, বিচ্ছেদ, আশা আর বিদায়। দেখুন, রাস্তায় একজন বৃদ্ধ হেঁটে যাচ্ছেন ধীরে ধীরে, হাতের লাঠিতে ভর দিয়ে, মুখে নীরবতা, চোখে অসীম জিজ্ঞাসা। এই পথটা তার কাছে পরিচিত ঠিকই, তবু প্রতিটি পা ফেলে যেন সে ফিরে যাচ্ছে বহু বছর আগের কোনো দিনলিপির পৃষ্ঠায়। পাশ দিয়ে হেঁটে যাচ্ছে এক তরুণী, কাঁধে ব্যাগ, চোখে আত্মবিশ্বাস। এই রাস্তা তার স্বপ্নের সিঁড়ি, যে পথ ধরে সে এগিয়ে চলেছে এক অজানা ভবিষ্যতের দিকে। রাস্তার মাঝে মাঝে পুকুরের জল চিকচিক করছে রোদের আলোয়, আর পাখিরা উড়ে বেড়াচ্ছে অবাধ স্বাধীনতায়। পাশে একটা ছোট বাচ্চা মাটি নিয়ে খেলছে, তার পৃথিবী এখন এই রাস্তা, এই ধুলো আর এই নীল আকাশ। একটু দূরে একটা চায়ের দোকানে কয়েকজন হাসছে, আড্ডা দিচ্ছে, গল্প বলছে। চা ভাঙা কাপগুলোতে জমে আছে প্রতিদিনকার ছোট ছোট সুখ। এ যেন জীবনের এক কোণ, যেখানে কেউ রাজনীতি নয়, শুধু হৃদয়ের কথা বলে। একটা গরুর গাড়ি ধীরে ধীরে চলে যাচ্ছে পাশ দিয়ে, তার চাকার শব্দ যেন গানের মতো, একঘেয়ে কিন্তু আরামদায়ক। এই গাড়ির গতিতে নেই কোনো তাড়া, তবু তার যাত্রায় আছে একটা স্থিরতা, যেটা আজকাল অনেকেই ভুলে গেছে। সূর্যটা এখন একটু হেলে পড়েছে, আলো নরম হয়ে এসেছে, আর রাস্তার গায়ে পড়েছে লম্বা ছায়া। হালকা বাতাসে পাতারা কাঁপছে, যেন কারো পুরনো চিঠির মতো শব্দহীন কেঁপে উঠছে কিছু না বলা অনুভব। এই রাস্তাগুলো গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে ঠিকই, কিন্তু পথ চলাটাই যেন হয়ে ওঠে আসল অভিজ্ঞতা। এই পথে হাঁটার মানেই শুধু সামনের দিকে যাওয়া নয়, বরং পেছনের স্মৃতিগুলোকে একটু একটু করে ছুঁয়ে যাওয়া। আপনি এখন যেটা দেখছেন তা হয়তো একটা নীরব রাস্তা, কিন্তু এই পথ প্রতিটি ভোর, প্রতিটি বিকেল, এমনকি প্রতিটি নিঃশব্দ রাতেও তার নিজের মতো করে কথা বলে, শুধু শোনার মতো